হ্যালো বন্ধুরা, দেখো দেখো দেখো, এখানে কতগুলো বিমান পড়ে আছে। দেখো এই নদীর পাশে দেখো কতগুলো টয় ভেহিকেলস এবং বিমানগুলা পড়ে আছে। তো এখন এখান থেকে আমরা প্রতিটি বিমান এরোপ্লেনকে আমরা কালেক্ট করব। তো দেখতে থাকো। দেখো সর্বপ্রথমেই দেখো একটি বিমান উঠতে উঠতে এখানে এসে দেখো কিভাবে পড়ে আছে। ওয়াও! তো এখন এটাকে আমরা একটু কালেক্ট করে নিব। ও হো হো, দেখো দেখো একটি চমৎকার একটি বিমান। ওয়াও, কত সুন্দর। এখন আমরা একটু কালেক্ট করি, তারপরে তোমাদেরকে একটু চালিয়ে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমরা এই বিমানটিকে এখানে রেখে দিব। তারপরে দেখি কি আছে। ওয়াও, দেখো দেখো এখানে রয়েছে কি একটি পুলিশ হেলিকপ্টার। আকর্ষণীয় ডিজাইনের এই পুলিশ হেলিকপ্টারটি। ওয়াও, চমৎকার। তো এখন এই হেলিকপ্টারটিকে আমরা একটু এখানে রেখে দিব। দেখো কি সুন্দর, চমৎকার। তারপরে দেখি বন্ধুরা কি রয়েছে। ও হো হো হো, দেখো দেখো দেখো, এখানে রয়েছে একটি আর্মি হেলিকপ্টার। ওয়াও, কত সুন্দর, চমৎকার চমৎকার একটি আর্মি হেলিকপ্টার। তো এখন এটাকে আমরা রেখে দিব এগুলোর পাশেই। ওয়াও, দেখো দেখো দেখো, বিমানের উপর এটা কি চলে আসছে। তারপরে দেখি বন্ধুরা কি রয়েছে। ও হো হো, দেখো এখানে কত সুন্দর চমৎকার একটি বিমান রয়েছে। এটা হচ্ছে র্যাব হেলিকপ্টার। ওয়াও, কত সুন্দর, চমৎকার। তো এখন এটাকে আমরা রেখে দিব এখানে। দেখো দেখো কতগুলো আমরা বিমান পেয়ে গেছি, হেলিকপ্টার পেয়ে গেছি। তারপরে দেখো কি রয়েছে ফ্রেন্ডস। ও হো হো, আরো একটি পুলিশ হেলিকপ্টার। চমৎকার চমৎকার, সেম কালারের দুটি হেলিকপ্টার আমরা এখান থেকে কালেক্ট করে ফেলেছি। তো এটাকে আমরা এখানে রেখে দিব। তারপরে আমরা খুঁজবো আরো কি আছে এখানে। ও হো হো, দেখো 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 দেখো, চমৎকার একটি এয়ারবাস। এটা তো পুরোই ভেঙে চুরে গিয়েছে বন্ধুরা। তো এখন এটাকেও আমরা এখানে রেখে দিই। চমৎকার চমৎকার, দেখো কতগুলো বিমান হেলিকপ্টার আমরা কালেক্ট করে ফেলেছি। তারপরে আবার খুঁজবো, দেখবো কি রয়েছে। ও হো হো, এখানে কতগুলো রয়েছে। দেখো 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 বন্ধুরা, কত সুন্দর একটি আর্মি হেলিকপ্টার। ওয়াও, এটা তো চমৎকার। এটা যুদ্ধের ক্ষেত্রে খুব ভূমিকা পালন করে বন্ধুরা। তো এখন এটাকেও আমরা এখানে রেখে দিব। দেখো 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 দেখো, কতগুলো আমরা ভেহিকেলস পেয়ে গিয়েছি বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা কি রয়েছে। ওয়াও, রয়েছে কি আরো একটি র্যাব হেলিকপ্টার। চমৎকার চমৎকার এই র্যাব হেলিকপ্টারটি। তো এখন এটাকেও আমরা এখানে রেখে দিব। দেখো দেখো দেখো, কতগুলো বিমান আমাদের এখানে। দেখো বন্ধুরা, আরো একটি পেয়ে গেছি আমরা। ওয়াও, চমৎকার চমৎকার র্যাব হেলিকপ্টার। তো এখন এটাকেও আমরা এখানে রেখে দিব। ওয়াও, কত সুন্দর। দেখো তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, একটা কমেন্টস করো বন্ধুরা।